আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা কম্প্রেসরের গঠন প্রকৃতি এবং কার্যপ্রণালী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি দেখতে থাকেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তোমরা আমার হাতে যে কম্প্রেসরটি দেখছো এটা রেসিপ্রোকেটিং কম্প্রেসরের গোত্রভুক্ত, ঠিক আছে। রেসিপ্রোকেটিং গতিতে কাজ করে এটা। জি, কম্প্রেসরের যদি প্রকারভেদ আমরা দেখি, সাধারণত আমরা 4 থেকে 5 রকমের কম্প্রেসর পাই। একটা হচ্ছে রেসিপ্রোকেটিং কম্প্রেসর, একটা সেন্ট্রিফিউগাল কম্প্রেসর, একটা রোটারি কম্প্রেসর, আর একটা হচ্ছে স্ক্রু টাইপ, আর একটা স্ক্রোল টাইপ, ঠিক আছে। জি, এই মোটামুটি 5টা প্রকার তোমাদের বইতে আছে এটা, ঠিক আছে। জি, তো এই রেসিপ্রোকেটিং কম্প্রেসরটা আবার 3 ভাগে বিভক্ত। একটা হচ্ছে যে হারমেটিক সিল কম্প্রেসর, আরেকটা হলো যে সেমি সিল কম্প্রেসর, আরেকটা হলো যে ওপেন টাইপ। জি, এটা হচ্ছে হারমেটিক সিল টাইপ। Seal. হারমেটিক Seal type. সিল টাইপ। তাহলে আমরা যদি কেউ আমাদেরকে জিজ্ঞেস করে যে ফ্রিজের কম্প্রেসর যেটা ব্যবহার করা হয় সেটা কী ধরনের কম্প্রেসর, তাহলে বলতে হবে হারমেটিক যে সিল টাইপ। হ্যাঁ, হারমেটিক সিল টাইপ, বা আমরা বলবো এটা রেসিপ্রোকেটিং কম্প্রেসর সিল টাইপ। সিল টাইপ, একটা হলো সিল টাইপ, একটা সেমি সিল টাইপ, আর একটা হলো যে ওপেন টাইপ, ঠিক আছে। এটা হলো সিল টাইপ। এটা হ্যাঁ, এটা সিল করা থাকে, হ্যাঁ, এবার বন্ধ থাকে, ঠিক আছে, ব্লক করা থাকে, ঠিক আছে। খোলার কোনো ব্যবস্থা নেই, খোলার কোনো ব্যবস্থা নেই, এই জন্য এটাকে সিল টাইপ বলে, ঠিক আছে। তাহলে সিল টাইপ কম্প্রেসরটা আমরা যদি দেখি যে এটা এই যে কাটা অংশ বের করার পরে এটা এখানে এটা জয়েন্ট থাকে সবসময়, ঠিক আছে। ওয়েল্ডিং করা থাকে এখানে আর্ক ওয়েল্ডিং করে এটাকে একদম ক্লোজ করে দেওয়া হয়, ভিতর থেকে কোনো গ্যাস যেন লিক করে না করে, কমপ্লিট একটা এয়ার প্রুফ অবস্থায় থাকে এটা। আচ্ছা, তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের এই উপরের বডিতে আমরা দেখতেছি যে এখানে 3টা টিউব দেওয়া আছে বা 3টা পথ দেওয়া আছে, ঠিক আছে। এই 3টা পথের ভিতরে দুইটার উৎপত্তি স্থল হলো এই কভারের পথ থেকে, হ্যাঁ, কভার থেকে। এই 2টা কভার থেকে দেখুন, এই যে এখানে এবং এখানে কি দেওয়া আছে, এই কভার ছিদ্র করে এখানে পথগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে। এগুলো বাইরের আর কোনো পার্টসের সাথে এটার সম্পর্ক নাই, জাস্ট এটা এই আমাদের যে বডিটা আছে এই বডিটা ছিদ্র করে দুইটা টিউব বাইর করা হয়েছে, ঠিক আছে। এই 2টা টিউবের নাম হচ্ছে, একটাকে আমরা যে কোনো একটাকে আমরা চার্জিং বানাতে পারি, একটা হবে চার্জিং আর একটা হলো চাকশান। একটা চার্জিং, একটা চাকশান। তাহলে আমরা দেখতেছি যে বডি থেকে যে 2টা লাইন বাইর হয়েছে এই 2টা লাইনের একটা চার্জিং লাইন হবে আর একটা চাকশান লাইন। এখানে আরেকটা লাইন আমরা দেখতেছি, সেটা হলো ডিসচার্জ আমাদের, ঠিক আছে, চিকন যেটা। এই 2টা মূলত আমাদের 1 পোর্ট দিয়ে, আর এটা হলো আমাদের কি 316 এর টিউব দিয়ে করা, 316, ঠিক আছে, 316 দিয়ে করা। আর এটার ভিতরে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল অংশের সমন্বয়ে একটা ভিতরে যে ইনডোরে যে মেশিনটা আছে এটা মূলত একটা মোটর আর একটা হলো মেকানিক্যাল। এটাকে আমরা ইঞ্জিন, যেহেতু এখানে একটা কম্প্রেসর পদ্ধতি দেওয়া আছে, পিস্টন দেওয়া আছে, সিলিন্ডার দেওয়া আছে, তারপরে একটা মেকানিক্যাল অংশ এখানে আছে, ঠিক আছে। এই মেকানিক্যাল অংশের ভিতরে আমরা যেটা ঘুরতেছে এটাকে ক্র্যাঙ্কশ্যাফট বলবো, কি ক্র্যাঙ্কশ্যাফট। আর ক্র্যাঙ্কশ্যাফটের সাথে সামনে যেটা আছে এটা হলো যে সিলিন্ডার। এটা হলো সিলিন্ডারের ভিতরে যেটা মুভ করতেছে, উপরে উঠানামা করতেছে, এটা হলো এই যে পিস্টন। হ্যাঁ, এই যে পিস্টনটা, এই যে এখানে দেখা যায় পিস্টন আপ ডাউন করতেছে, হ্যাঁ, পিস্টনটা আপ ডাউন করতেছে, হ্যাঁ, একবার নিচের দিকে আসতেছে, একবার উপরে। তাহলে এই পিস্টনটাকে যে রড দ্বারা কানেক্ট করা হয়েছে এটাকে কানেক্টিং রড বলে। এটা কি বলে? কানেক্টিং রড, ঠিক আছে। আর মূলত এই পিস্টনটাই সিলিন্ডার ভিতরে মুভ করতেছে, যে জায়গার ভিতরে এটা মুভ করতেছে এটাকে সিলিন্ডার বলে, আর যে পিস্টনটা যেটা উপরে ওঠানামা করতেছে এটাকে পিস্টন বলে। তাহলে দেখা যাচ্ছে যে এটা উপরে ওঠানামা করে এটা একটা কম্প্রেস সৃষ্টি করে, ওখানে কম্প্রেশন সৃষ্টি করে। তো কম্প্রেশন সৃষ্টি করে মূলত
কোথায় কি করে, এখানে এই যে ইঞ্জিনের যে হেডটা আছে, মেকানিক্যাল অংশের যে হেডটা আছে, এটার ভিতরে একটা মেকানিজম সেট করা আছে যে এখান থেকে সে গ্যাসটা টেনে আবার এই লাইন দিয়ে বের করবে। কোন লাইন দিয়ে বের করবে? এই যে চিকন একটা লাইন আছে, এটা এটা একটা 5 দ্বারা, এই মূলত এখানে একটা 5 দ্বারা এটা এই 5-এর সাথে কানেকশন করা থাকে, ঠিক আছে? এই 5টা আছে আমাদের এখানে কোথাও, তো এখানে আমরা একটা 5 দিয়ে এটা এখানে কানেকশন করা থাকে। তাহলে এখানে যখন ইঞ্জিনটা চলাচল করে, মোটরটা যখন ঘুরে শুরু করে, তখন এদিক থেকে সে গ্যাসটা টান দেয়, এখান থেকে গ্যাসটা টান দেয়, ঠিক আছে? এই যে চেম্বার যেটা আছে, এটা হলো গ্যাসের চেম্বার, ঠিক আছে? গ্যাসটা আমার এখানে এই জায়গা ভর্তি থাকে, ঠিক আছে? যখন সে মোটর চলা শুরু করে, তখন সে এখান থেকে গ্যাসটা টান দেয়, টান দিয়ে তারপরে এখানে উঠে আবার এই জায়গা দিয়ে ডিসচার্জ করে, এই জায়গা দিয়ে ডিসচার্জ করে আমাদের এদিকে কন্ডেন্সারের দিকে পাঠিয়ে দেয়, যেটা আমরা এখানে ডায়াগ্রামে দেখতেছি, ঠিক আছে? এই যে ডিসচার্জ লাইন থেকে বের হয়ে উচ্চ চাপ এবং উচ্চ চাপের সেটা কন্ডেন্সারে চলে যায়, ঠিক আছে? কন্ডেন্সারে চলে যায়, তারপরে স্টোনার ডায়াল হয়ে ক্যাপিলারি টিউব হয়ে ইভাপোরেটর হয়ে তারপরে সেটা আবার কম্প্রেসরে ফিরে আসে। তো এই কাজটা বারংবার চলতে থাকে, এই জন্য এটাকে মেকানিক্যাল সাইকেল সিস্টেম বলে, ঠিক আছে? রেফ্রিজারেশন সাইকেল সিস্টেম বলে। তাহলে আমরা দেখতেছি যে কম্প্রেসরের যে ভিতরে বডিতে 3টা টিউব থাকে, 3টা টিউবের ভিতরে একটা চার্জিং, 3টা লাইন থাকে, এই 3টা লাইনের ভিতরে একটা হলো চার্জিং লাইন, একটা চাকশন, আর একটা হলো ডিসচার্জ চিকন, যেটা সেটা হলো ডিসচার্জ লাইন, ঠিক আছে? মূলত আমাদের এই যে ভিতরে যে মেকানিজমটা আছে, ইলেকট্রোমেকানিক্যাল যে অংশটা আছে, এটাই মূলত এই ডিসচার্জ লাইনে প্রেশার দেওয়ার জন্য এই কম্প্রেসরকে কাজে লাগে, ঠিক আছে? তাহলে আমরা দেখতেছি যে এই যে এই পার্টসটা আছে, ভিতরে যে মেকানিক্যাল অংশটা আছে, হ্যাঁ, মূল মেকানিক্যাল অংশ যেটা, সেটা হলো যে উপরের অংশ, আর এটার নিচে যেটা, এটা আর্মেচার এবং রোটর, ঠিক আছে? এটা একটা সিঙ্গেল ফেজ মোটর, এটা একটা সিঙ্গেল ফেজ মোটর। তো সিঙ্গেল ফেজ মোটরের 2টা অংশ থাকে, একটা হলো স্টেটর আর একটা হলো রোটর, একটা স্টেটর একটা রোটর। স্টেটর হলো যেটার ভিতরে আমরা আর্মেচার বসাই, হ্যাঁ, তারগুলো বসাই বা করি, রিওয়াইন্ডিং করি বা ওয়াইন্ডিং করি, সেটা হচ্ছে আমাদের স্টেটর, আর এটা হচ্ছে রোটর। তো রোটর আমরা জানি যে মোটরকে যখন ঘূর্ণনশীল করতে হয়, তখন সেখানে 2টা অংশের প্রয়োজন, একটা হচ্ছে রোটর আর একটা হলো স্টেটর। এখানে যখন বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়, তখন রোটরটা ঘোরার সাথে সাথে কিন্তু আমাদের এখানে এই ইঞ্জিনটা চালু হয়ে যায়, ঠিক আছে? ইঞ্জিন তার কার্যক্রম মূলত এই যে শ্যাফটটা আছে, এই শ্যাফটটা রোটরের শ্যাফট, ঠিক আছে? এই রোটরের শ্যাফট দিয়ে তারপরে ইঞ্জিনটা ঘুরে আমার এখানে সে উচ্চচাপ এবং উচ্চতাপে বের করে দেয়, গ্যাসটাকে বের করে, ঠিক আছে? আর এই গ্যাসটাকে উচ্চচাপ এবং উচ্চতাপের গ্যাসটাকে আমরা প্রক্রিয়াজাত করে বিভিন্ন সিস্টেমের ভিতরে আসি, তারপরে সেটাকে আমরা সেখান থেকে ঠান্ডা পেয়ে থাকি, হ্যাঁ। তো আর এখানে আমাদের আর এমন কিছু নাই, তো ভিতরে আবার আছে এই যে আমাদের যে ইউনিটটা আছে, ইনডোরের যে মেকানিক্যাল অংশটা আছে বা ইলেকট্রোমেকানিক্যাল অংশটা, এখানে 3টা এই যে ফিঙ্গার আমরা দেখতেছি, ঠিক আছে? এগুলোকে ফিঙ্গার বলে। এই ফিঙ্গারগুলো এখানে এই যে মাউন্টিং স্প্রিং আছে, 3টে স্প্রিংয়ের উপর বসে। তাহলে স্প্রিংয়ের উপর কেন বসে? স্প্রিংয়ের উপর বসে এই জন্য যে এই স্প্রিং এই যে ভাইব্রেশনটা আছে এটাকে অ্যাবজর্ব করে, যখন এটা যখন ঘূর্ণনশীল হয় বা যখন চালু করি আমরা, তখন পর্যাপ্ত ভাইব্রেশন হয়। এই ভাইব্রেশনটা মূলত অ্যাবজর্ব করার জন্য, অতিরিক্ত চাউন যেন না আসে, সেজন্য স্প্রিং এর উপরে রাখা হয়েছে, ঠিক আছে? আর আমরা এখানে দেখতেছি যে এই মোটরের কানেকশনের জন্য এখানে 3টা পিনের ব্যবস্থা, ঠিক বাইরে যেরকম 3টা পিন আছে, ভিতরে 3টা। এখান থেকে কয়েল থেকে এখানে পিনের মাধ্যমে কানেক্টর করা হয়, কানেকশন করে তারপরে আমাদের এই আউটপুট এখানে বের করছে। তা আউটপুট থেকে আমরা যখন পাওয়ার সাপ্লাই দিব, তখন মূলত আমাদের এই কম্প্রেসরটা রানিং হবে, ঠিক আছে? বুঝা গেছে? আচ্ছা স্যার, এখানে একটা প্রশ্ন ছিল। হ্যাঁ, বলো। প্রশ্ন হচ্ছে, দেখা গেছে এটার ভিতরে গ্যাস আছে, আমার আউটপুটের যে পাইপটা এটা লিক করছে, এখন এটার যে গ্যাসটা, এটা আমি কীভাবে আটকাবো কম্প্রেসর? ওটা তো আমার জ্বালাই করতে হবে। যদি কোনো লিকেজ যদি হয়ে যায়, কম্প্রেসর অথবা মেকানিক্যাল সাইকেল সিস্টেমের যে কোথাও লিকেজ হয়ে গেলে গ্যাস বের হয়ে যাবে, গ্যাস কিন্তু থাকবে না, ঠিক আছে? তোমার কাছে একটা কমপ্লেন আসলো যে আমার ফ্রিজটা গত 2 দিন থেকে ঠান্ডা হচ্ছে না, ঠিক আছে?
তো তুমি সর্বপ্রথম তোমার মেমোরিতে আসবে হয়তো ঠান্ডা না হওয়ার দুইটা কারণ, একটা হচ্ছে কম্প্রেসর না চলা আর একটা হচ্ছে ভিতরে গ্যাস না থাকা। ঠিক আছে, এই দুইটার ভিতরে তুমি যখন আসি দেখলে যে তোমার কম্প্রেসর রান হয়েছে কিন্তু ঠান্ডা হচ্ছে না, তাহলে তোমাকে বুঝতে হবে যে তোমার গ্যাস বের হয়ে গেছে। ঠিক আছে, জি। তাহলে গ্যাস বের হয়ে যায়, যদি লিকেজ হয়ে গ্যাস বের হয়ে যায় তাহলে এটা রোখানো যাবে না, রোখানো যাবে না। আর যদি তোমার কোনো ফল্টের কারণে যদি গ্যাস ছেড়েও দিতে হয় তাহলে ছেড়ে দিতে হবে। কারণ কি, আমাদের ফ্রিজের ভিতরে আমাদের যত বড় ফ্রিজে হয় আর 600 থাকুক 134-এর এই থাকুক যেই গ্যাসে থাকুক, মাত্র কত 70-80 গ্রাম, 90 গ্রাম, 100-150 গ্রাম এরকম গ্যাস থাকে, বেশি গ্যাস থাকে না। ঠিক আছে, তো 70-80 গ্রাম গ্যাস ছেড়ে দিলে তোমার তো লসের কিছু না। আচ্ছা, তাহলে গ্যাসটা ছাইরা পুরো কমপ্লিট করে পর আমার জ্বালাই করতে হবে। এটা গ্যাস থাকা অবস্থা কখনো বান্নার জ্বালানো যাবে। এসির ক্ষেত্রেও, এসির ক্ষেত্রে সব জায়গায় গ্যাস এটা যদি স্যার জ্বালাই দিলে কি হবে, ফ্লেমে বলে এটা আগুন ধরবে। গ্যাস যেভাবে আগুন ধরে এভাবে আগুন ধরবে। কেয়ারফুল থাকতে হবে, বাতাস এবং গ্যাস যেন ভিতরে না থাকে। ওয়েলিং এর সময় এই জিনিসটা অনেকে প্রেশার দিয়ে ভিতরে বাতাস রেখে দেয়, তখন ওয়েলিং করার চেষ্টা করে না, তখন আগুন দিলে কিন্তু আগুন গায়ের দিকে আসবে। ঠিক আছে, বাতাস যেদিকে বের হবে ওইদিকে আগুন যাবে। ঠিক আছে, ঠিক আছে। তাহলে মোটামুটি আমরা কম্প্রেসরের উপর প্রশ্ন আছে না স্যার? এই তিনটা ফিন হচ্ছে আমাদের স্টার্টিং, রানিং, কমন। এখানে আমরা কি বসাবো? এখানে স্টার্টিং এবং রানিং এর মধ্যে আমরা রিলে বসাবো আর উপরে কমনে আমরা ওএলপি বা ওভারলোড প্রোটেক্টর বসাবো। ঠিক আছে, তখন আমাদের কানেকশন দিলে এটা চলতে থাকবে। জি স্যার। আর এখানে আরেকটা কথা বলা হয়, সেটা হলো ভিতরে লুব অয়েল থাকে, ভিতরে লুব্রিকেটিং অয়েল থাকে, যেটাকে আমরা এই যে এখানে একটা যে ইঞ্জিনের মতো যে ইঞ্জিনের যে অংশটা আছে, যেটা পিস্টন এবং সিলিন্ডার। ইঞ্জিন কেন বলতেছি, গাড়ির ইঞ্জিনে যেভাবে পিস্টন সিলিন্ডার থাকে এখানেও এভাবে পিস্টন সিলিন্ডার আছে। ঠিক আছে, তো এই মুভিং পার্টসগুলোকে সক্রিয় করার জন্য, লুব্রিকেন্টস করার জন্য বা পিচ্ছিল করার জন্য কিন্তু আমাদের মোবিলের দরকার হয়, লুব্রিকেটিং অয়েলের দরকার হয় বা কম্প্রেসর অয়েলের দরকার হয়। যে গ্রেডের কম্প্রেসর অয়েল যে গ্যাসের সাথে ব্যবহার করা হয় বা যে গ্যাসের কম্প্রেসর সেই গ্যাসের কম্প্রেসরের সাথে মিলে সেই গ্রেডের অয়েল ব্যবহার করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা যখন এসি ফ্রিজের এক্সপায়ার পার্টসের দোকানে যাব বা অয়েল কিনতে যাব, তখন বলবো যে আমাদেরকে 600 গ্যাসের অয়েল দেন, অথবা 134-এর গ্যাস ব্যবহার হচ্ছে ওই কম্প্রেসর অয়েল, তখন তারা সেভাবে দিবে তোমাদেরকে। ঠিক আছে, ঠিক আছে। কম্প্রেসরের গায়ে লেখাই থাকে, এটা কম্প্রেসরের গায়ে লেখা থাকবে না, তুমি যেখান থেকে কিনবা ওরা জানে যে বিষয়টা কোন গ্যাসের সাথে কোনটা। 600-এর তেল একটা আর 22-এর তেল একটা, হ্যাঁ, এগুলো আবার গ্যাসের সাথে বিক্রিয়া করে, পাতলা হয়, মোটা হয়। তো সুতরাং যে গ্যাসের জন্য যেটা প্রযোজ্য সেটাই ব্যবহার করতে হবে আমাদেরকে। ঠিক আছে, তো যখন আমাদের এই তেল আমার ঠিক আছে কিনা আমরা কীভাবে বুঝবো? যদি স্মুথলি সাউন্ড হয়, যদি অতিরিক্ত হিট আপ না হয় কম্প্রেসর, তাহলে আমার মনে হয় তেল ঠিক আছে। আর তেল কম থাকার কারণে কিন্তু আমাদের অতিরিক্ত হিট আপ হইতে পারে কম্প্রেসর। ঠিক আছে, এই জিনিসটা আমাদের মেমোরিতে রাখতে হবে। যেমন কম্প্রেসর অতিরিক্ত শব্দ করতে পারে, অতিরিক্ত শব্দ যদি করে, অতিরিক্ত হিট আপ যদি হয়, তাহলে মনে করতে যে আমাদের হয়তো তেলের ঘাটতি আছে। আমরা এরকম অনেক কম্প্রেসর পাই। হিটার বলতে কি স্যার? হিট, হ্যাঁ, তাপমাত্রা গরম হবে। হ্যাঁ, অনেক কম্প্রেসর আমরা পাইছি এভাবে খোলার পরে দেখতেছি ভিতরে তেল না। ঠিক আছে, তখন আমরা ওই তেলটা দিতে হবে। আমরা যখন মাস্টার সার্ভিসিং নিয়ে আসবো বা কখনো এমন কোনো ফল্ট দেখা যায় যেটা মেকানিক্যাল সিস্টেমের কাজ করতে হয়, তখন আমরা কম্প্রেসরের তেলটাও চেক করে দিব। ঠিক আছে, ঠিক আছে। তেল কেমন চেক করব? তেল চেক করার সিস্টেম হলো যে আমরা যদি হারমেটিক সিল কম্প্রেসর হয়, তাহলে এই যে চাকশন লাইন যেটা আছে, চাকশন লাইন দিয়ে আমরা বা চাকশন লাইন না বা চার্জিং লাইন দিয়ে আমরা বের করে ফেলবো। হ্যাঁ, এভাবে কাজ করলে তখন বের হয়। আর যদি রোটারি কম্প্রেসর, তখন রোটারি কম্প্রেসরে তোমার ডিসচার্জ দিয়ে বের হবে। ঠিক আছে, দেখা করলে, হ্যাঁ, বা এটা হ্যাঁ উল্টা করলে তখন বের হয়ে যাবে। হ্যাঁ, যদি থাকে বের হবে, যদি থাকে না থাকে বের হবে না, তখন বুঝতে হবে, তখন আমাদের বুঝতে হবে যে এটা তেল শেষ। হ্যাঁ, এখন তেলের পরিমাণের বিষয়টা হলো যে এটা কম্প্রেসরের সাইজের উপরে। যেমন আমার এই কম্প্রেসরটাতে 100 মিলি মাত্র তেল লাগবে। ঠিক আছে, জি জি। কত মিলি? 100 মিলি। তো এভাবে সাইজ দেখে আমাদেরকে নির্ণয় করতে হবে। আবার হারমেটিক সিল কম্প্রেসর, রোটারি কম্প্রেসরের ভিতরে কম্প্রেসরের ধরনের উপরে আবার তেলের আপ ডাউন হয়। ঠিক আছে, বেশি কম লাগে।
যেমন এই ধরনের কম্প্রেসরগুলোতে তেল বেশি লাগে, আবার ওই রোটারি কম্প্রেসরে তেল লাগে কম, রোটারি কম্প্রেসরে তেল লাগে কম, তুলনামূলক কম, কিন্তু এগুলোতে বেশি লাগে। ঠিক আছে, এটা কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে। তো আজকে আমরা স্যারের মাধ্যমে কম্প্রেসর কীভাবে কাজ করা হয় সেটা জানলাম। অবশ্যই এই চ্যানেলটাতে লাইক দিয়ে রাখবেন এবং শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ভালো কিছু ভিডিও নিয়ে আসবে এই চ্যানেলে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।